হাই, আমি অয়ন। আজকের ভিডিও টপিক হলো মল্টিং। মল্টিং হলো একটি ন্যাচারাল প্রসেস যেটা এই জীবজগতের সমস্ত প্রাণীদের মধ্যেই হয়ে থাকে। কিন্তু এখন আমাদের প্রধান যেটা মানে দেখার ওইটা সেটা হচ্ছে প্রধান যে অবজেক্ট আমাদের সেটা হচ্ছে পাখিদের মল্টিং। যে পাখিদের মল্টিং হলে ঠিক আছে আমাদের কী করণীয় এবং সত্যি কি মল্টিংটা নিয়ে আমাদের এত বেশি ভাবা দরকার, বা কী করে আমরা বুঝবো কোনটা মল্টিং আর কোনটা পাখি ঝিমোচ্ছে। এই দুটো একটু কনফিউশন ব্যাপার আছে। কেন প্রথমত বললে কি মল্টিং একটা এমন প্রসেস যে প্রসেসে পাখিদের প্রচুর পরিমাণে এনার্জি প্রয়োজন পড়ে। আর সেই এনার্জির ফলে আর যেহেতু মল্টিংটা একটা পাখি যখন ম্যাচিওর হয় সে সময় হয়, মানে একটা পাখি যদি আমি কনুরকেই ধরি তো কনুরের মল্টিং শুরু হয় ওই মোটামুটি 4-5 মাস বয়স থেকে। সেটা কখনো আবার 6 থেকে 7 মাসে হতে পারে, কখনো আবার সেটা আর কমে হতে পারে। ককটেলেরও ঠিক সেরকমই। বদ্রি যেমন শুরু হয় হচ্ছে 1.5 থেকে 2 মাসের মধ্যে মল্টিং শুরু হয়, ফিঞ্চেরও তাই। তো এইভাবে বিভিন্ন সময় আলাদা আলাদা সময় স্পেসিফিক স্পিসিস অনুযায়ী সময় ভাগ আছে। তো সেই দিক থেকে দেখতে গেলে যদি আমরা মল্টিংটা দেখি, তো মল্টিং হলো একটা ন্যাচারাল প্রসেস যেটা সব প্রাণীর যেমন হয়ে আসছে তেমন হয়। যেমন আমাদেরও ড্রাই স্কিন খসে পড়ে, ঝরে যায়, তেমন আমাদের আবার শীতে যেমন খুব ড্রাই স্কিন আমাদের হয়, ঠিক আছে, ড্রাই স্কিনের ওপরটা চলে গিয়ে পরে আবার নতুন স্কিন আমরা পাই। তো সেইভাবেই পাখিদেরও মল্টিং হয়। কিন্তু মল্টিংয়ের সময় পাখিদের যেহেতু এনার্জি দরকার পড়ে তো পাখিরা একটু ঝিমিয়ে পড়ে। এবার এই ঝিমানোটা হচ্ছে রোগ হলে যেমন পাখি ঝিমোয় ঠিক সেরকম নয়। কিন্তু রোগে যে পাখির যে অবস্থা, সেই অবস্থার সাথে অবস্থা পার্থক্যটা কিন্তু আমাদেরকে বোঝা খুব দরকার। তো আমার এখন কনুরে এক পেয়ার কনুরে মল্টিং হয়ে গেছে প্রায় অনেকটা। কিন্তু মল্টিং হলে ঠিক কী কী জায়গাগুলো কী কী জিনিসগুলো আপনারা দেখে বুঝবেন যে মল্টিং হচ্ছে, হ্যাঁ, তো সেইগুলোই আমি আপনাকে দেখাবো এবার। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার যে কনুর পেয়ারটা, তো এর মল্টিং কীভাবে বুঝবেন। প্রথমত আমি যেটা দেখাবো সেটা হচ্ছে লেজটা আমি জুম করছি। ওর লেজের তলায় দেখবে পুরনো পালক খসে গিয়ে নতুন পালক গজাচ্ছে। হ্যাঁ, মল্টিং হলে একটা দেখতেই পারবে যে মাঝে মাঝে পালক খসে পড়ছে, ঠিক আছে, নতুন পালক মানে গজাচ্ছে, ঠিক আছে, পুরনো পালকের বদলে। কিন্তু তাও মানে পাখিটা এখনও পাখির মল্টিং প্রায় মানে কমপ্লিটের দিকে, বা মানে এইবারে কমপ্লিট, আবার হবে, আবার নতুন হবে, প্রতি বছরই মল্টিং হয়। হ্যাঁ, পুরো লাইফ টাইম মল্টিং হয়। মল্টিং একটা ন্যাচারাল প্রসেস, এটা লাইফ টাইম চলতে থাকে। তো এর লেজটা আমি দেখাবো। এই লেজটা ভালো করে দেখা যাচ্ছে। এই যে লেজের পালকগুলো, নিচের পালকগুলো খসে গেছে, আর এই ছোটো ছোটো যে পালকগুলো উপরে দেখা যাচ্ছে সেগুলো নতুন পালক করা যাচ্ছে। তো এটা হচ্ছে মল্টিং। আর একটা দেখা যাবে সেটা হচ্ছে আশেপাশের এলাকাগুলো, যেমন আমি নিচের একটা পালক পড়ে আছে, আমি তুলে দেখাচ্ছি। এরকমভাবে পালক খসে পড়বে। এছাড়া খুব ছোটো ছোটো যেগুলো আমরা বলি সফট কোট, সেই সফট কোটও খুব পরিমাণে ঝরবে। যেমন এখানে আমার এই সাইডে খুব পরিমাণে এই সফট কোট, পাখিদের পালকের এই সফট কোট, এগুলো খুব পরিমাণে দেখতে পাচ্ছেন এখানে সব এই কনুরের এই সফট কোট খুব পরিমাণে ঝরে পড়বে। তো আমি দেখালাম মল্টিংয়ের কিছুটা যত দেখাতে পারলাম, কিন্তু আমার যেহেতু পাখি মল্টিং হয়ে এসছে তো সেই কারণে পুরো ক্লিয়ার এলো না, বোঝা যাচ্ছে না খুব একটা। লেজটাই শুধু একটু দেখা যায়, মানে অবজেক্টিফাই করার মতো লেজটাই আছে, পাখি অনেকটা কালার এসে গেছে। কিন্তু কালারফুল বার্ডসে আপনারা খুব ভালো বুঝতে পারবেন, যেমন লাভ বার্ডস, কনুর, কারণ এদের পালকগুলোর কালার উঠে যায়, তো গ্যাপগুলো বোঝা যায় খুব ভালো, স্পটগুলো। এছাড়া ককটেলের একটু অসুবিধা হয় পাখি মল্টিংয়ে সবথেকে। এবার আমাদের বড় প্রশ্ন হচ্ছে আমরা মল্টিং হলে কী করবো, আমাদের কী করণীয়। তো আমি মল্টিং হলে কিছু মেডিসিন ইউজ করি। হ্যাঁ, একটু মানে যদি শীতের দিকে হয়তো একটু হিট প্রোভাইড করার চেষ্টা করবে, কারণ যেহেতু এনার্জিটা একটু খুব ক্ষয় হয়, তো একটু হিট প্রোভাইড করা, মানে একটু সানলাইট, হ্যাঁ, এবং হচ্ছে ভিটামিন ডি সোর্সে বিভিন্ন খাবার দাবার ভিটামিন ডি সোর্স ইউজ করা। খাবার দাবারের মধ্যে সূর্যের আলো, ভিটামিন ডি সোর্স, এছাড়া ভিটামিন সি, বিভিন্ন টক জাতীয় যদি কিছু পাখি ইনটেক করে, হ্যাঁ, বা লেবুর রস দিয়ে জলে লেবুর রস দিতে পারে। এছাড়া কিছু মেডিসিন যেগুলো আমি ইউজ করি তার মধ্যে হচ্ছে ক্যালসিয়াম, অস্টোবেট। আমি আবার তো অস্টোবেট ইউজ করেছি এদেরকে, কিন্তু এছাড়াও আপনারা যদি অস্টোবেট ইউজ না করেন আপনারা অন্য মেডিসিন ইউজ করতে পারেন। আপনারা ক্যারিসল ডিসি ইউজ করতে পারেন, এটাও খুব ভালো মেডিসিন, এটাও ভেটেনারি মেডিসিন, ঠিক আছে। অস্টোবেটটা আপনারা যারা ইউজ করেছেন জানেন যে এর সাথে হচ্ছে আমাদেরকে ভাইমেলালকে 30 ml ভাইমেলাল মিশিয়ে নিতে হয়। তো এইভাবে আপনারা এটা ইউজ করবেন। এছাড়া মেন যেটা হচ্ছে আপনাকে সেটা খাওয়া দাওয়ার মধ্যে মেনটেন করতে হবে। বেশি পরিমাণে ভালো ভালো যদি সফট ফুড পাখি হয়, যদি কনুর হয় তো সফট ফুড খায়, বিভিন্ন ধরনের সফট ফুড খাওয়াবেন। তো এইভাবেই করবেন। আরেকটা যেটা হচ্ছে সেটা হচ্ছে মাল্টিভিটামিনের মধ্যে রিকোভিট,
রিকোভিট একটা ভালো ওষুধ, কিন্তু যেহেতু রিকোভিট আপাতত আমাদের এখানে অ্যাভেলেবেল পাচ্ছি না আমি, তো এইবারে আমি মল্টিং ইউজ করেছি যেটা। এই ওষুধের সম্পর্কে আমি একটা রিভিউ দিতে চাই, সেটা হচ্ছে মাল্টিভিটামিন, খুব চলেছে এবছর ওষুধটা। এর সাথে একটা রিভিউ দিতে চাই যে ওষুধটা সত্যিই খুব ভালো। কেন ভালো বলছি, কারণ আমার বদ্যির আমি ইউজ করেছিলাম এটাকে, তো বদ্যিগুলো খুব ভালো, ব্রিডিংয়ের প্রোগ্রেস খুব ভালো দেখছি, রেজাল্ট ভালো পেয়েছি। আমি শো করছি রেজাল্ট কেমন কি উঠেছে, আমি দেখাচ্ছি। তো এইটা একটা গেল, ঠিক আছে। আমি তো আর একটা যেটা আমি বলবো সেটা হচ্ছে ফুডসের মধ্যে আপনাদেরকে সফট ফুড, দেখতেই পাচ্ছেন আমি কী কী ইউজ করছি কনুরদেরকে, ঠিক আছে। কনুরদের জন্য আমি সফট ফুডগুলো ইউজ করছি, এবং আমি সেখান থেকে কিছু এই ডিমটা আমি কিছুটা আমার বদ্যি বাকিদেরকেও আমি দেবো, তাদের যেহেতু বাচ্চা আছে তো ওদেরও সফট ফুডের প্রয়োজন আছে।